সিলেট ও সুনামগঞ্জ অঞ্চলে আকস্মিক বন্যায় ঝুঁকি মোকাবেলায় আধুনিক প্রযুক্তি নির্ভর পূর্বাভাস ব্যবস্থা এবং ডিজিটাল টুইন প্রযুক্তির ব্যবহার বাড়ানো উচিত বলে মন্তব্য করেছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজুকের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ রিয়াজুল ইসলাম। রাজধানীতে আইইবি পুরকৌশল বিভাগের উদ্যোগে আয়োজিত এক সেমিনারে তিনি বলেন, আধুনিক প্রযুক্তির ব্যবহার, নির্ভুল তথ্য, রিয়েল টাইম পর্যবেক্ষণ এবং কার্যকর আগাম সতর্কীকরণ ব্যবস্থা নিশ্চিত করা গেলে আকস্মিক বন্যায় জানমাল, কৃষি ও অবকাঠামোর ক্ষয়ক্ষতি উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনা সম্ভব। প্রযুক্তির যথাযথ ব্যবহার কৃষিকে আরও টেকসই ও দুর্যোগ সহনশীল করে তুলতে পারে। এজন্য সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানকে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানান তিনি।